যাচ্ছি আইসল্যান্ডের গালফস ওয়াটারফলস। এটা এখন একটু ওপরের দিকে বাট সেখানে যাওয়া বারণ, কারণ এখানে ব্যারিকেড দেওয়া। বাট এই জায়গাটা দেখো কত সুন্দর। পুরো মুভি সিনের মতন মনে হচ্ছে। এইখানে আইসল্যান্ডে প্রচুর প্রচুর মুভি শুট করা হয়েছে। তার মধ্যে সবাই জানো আমাদের গেরুয়া তো আছেই, মানে গেরুয়া কান্ট্রি আর কি। আগের ভিডিওটা আপলোড ফেল হয়ে গেল, দেখালো যে বুঝতে পারছি না। আগেরটা যেটা করেছিলাম ওইখানটায় দাঁড়িয়ে করেছিলাম, ওইখানটায় দাঁড়িয়ে, এই জন্য জলের ছাড়টাই দেখো, এই ধোয়া ধোয়া যেটা দেখছো পুরো জলের ছাড়, পুরো ওইখানটায় যাচ্ছিল। সো আমার ফোন ক্যামেরা পুরো ভিজে যাচ্ছিল। তো এখন একটু উপরে আসলাম, এইখান থেকে একটা রাস্তা এই নিচের দিকে নেমে গেছে। যাদের প্রচন্ড ঠান্ডায় অসুবিধা হয় না, জলে সাঁতার কাটতে পারি, তারাই যাবে, একমাত্র আমি যাচ্ছি না। যদিও এখনো এখানে খুব একটা আশ্চর্য হবো না। এইখানটায় একটা বরফ ঢাকা পাহাড় রয়েছে, এই দেখো। শুধু একটা নয়, এখানে অনেকগুলো আছে বরফ। ক্রস করে সব ঘুরছি। আজকে হলো এটা আইসল্যান্ডের গোল্ডেন সার্কেল ট্যুরে বেরিয়েছি। আজকে রাত্রে নর্দার্ন লাইট ট্যুরেরও একটা গ্রুপ বুক করেছি, তো জানি না আজকে দেখতে পাবো কি না। আজকে ওয়েদারটা ভালো, এরকম খুব একটা থাকে না, পাওয়া যায় না। তো ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে আমার, কারণ এই জল টল, এই কিছুক্ষণ আগে এক জায়গায় গেছিলাম, সেটা হলো জিওথার্মাল ভেন্ট, মানে কিছুক্ষণ পরপরই সেখান থেকে মাটির উপর থেকে জল ওপরের দিকে ওঠে। সেখানেও গিয়ে ভিডিও করা যায়নি, মানে লাইভ করতে পারিনি, নেটওয়ার্কের একটু প্রবলেম ছিল। বাট ভিডিও করেছি, ফটো তুলেছি। এই দেখো, এই ধোঁয়াটা কিন্তু ধোঁয়া নয়, এগুলো পুরো জল, ভীষণ বড়। মানে আমি অনেক ওপর থেকে এটা করছি বলে মানে মনে হতে পারে ছোট, বাট প্রচুর বড়। আর এইখানটা জলটা দেখো এরকমভাবে পড়ছে, কি অসাধারণ সুন্দর। আর কেউ কাইন্ডলি কমেন্টে বলবে না যে আমার ইন্ডিয়া অনেক সুন্দর। দেশের সাথে অবশ্যই কোনো জায়গার তুলনা করি না। প্রচুর মানুষ কমেন্ট করে দেখি ভারতের থেকে অনেক সুন্দর, হ্যানা ত্যানা, অবশ্যই সুন্দর। আমি এখানে ঘুরতে এসেছি বলে সবাইকে দেখাচ্ছি, আমি কোনো কম্পেয়ার করছি না কোনো দেশের সাথে কিছু। কি দুর্দান্ত। আর ওইখানটা দিয়ে কিছুক্ষণ আগে যারা দেখেছো লাইভটা, একটা রেইনবো দেখা যাচ্ছিল ওখান থেকে, বাট লাইভটা আপলোড হলো না, জানি না কেন, হয়তো নেটওয়ার্কের সমস্যা। তো এখন ফিরে যাব, এখন একটা ন্যাশনাল পার্কে যাব। এখান থেকে থিংলেভির এরকম কিছু একটা নাম, প্রচণ্ড ডিফিকাল্ট নাম, আইসল্যান্ডে উচ্চারণ করা যায় না। তো আজকে সারাদিন গোল্ডেন সার্কেল ট্যুরের মধ্যে এটা ওয়ান অফ দ্য বেস্ট অ্যাট্রাকশনস। আমার খুব ইচ্ছা করছে যে ওইখান থেকে গিয়ে একটু স্নান করে আসি, বাট আমি সাঁতার জানি না বললে এটা সম্ভব না। আর এটা বোধহয় এখানে মানাও, মানে এখানে তো প্রচণ্ড এখন ঠান্ডা, আর মানে হাত জাস্ট জমে যাচ্ছে। যাদের ঠান্ডায় হ্যাবিট নেই তারা একদমই বেশিক্ষণ এখানে থাকতে পারবে না। আমার মা হলে তো থাকতেই পারতো না এখানে এসে, এত ঠান্ডা বাইরে। মানে এখানকার মানুষের জন্য এটা ঠান্ডা। কারণ বলছিল গাইডটা এখানকার যেহেতু। নর্দার্ন লাইট আজকে বুক করার সময় গাইডটা বলছিল যারা প্রচণ্ড লাকি তারাই শুধু দেখতে পায়। আমি তো একদমই আনলাকি, তাই আমি মানে এক্সপেক্ট করছি না, বাট যদি লাকি হই দেখা যাক।
প্রচণ্ড জলের স্রোত, আর এটা ওয়ান অফ দ্য লার্জেস্ট খেয়াল করছে না কি বললো, প্রচণ্ড বড় আর কি ওয়াটারফলসটা। ওই ভিউইং পয়েন্টটা থেকে ভিডিও করার সময় পুরো ক্যামেরা ফোন একদম ভিজে গেছে। যাই হোক, এখনো চলছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর এখানে বেশি খুব একটা বড় গাছপালা নেই। তো আমি এখন ফিরে যাব। আমরা একটা ছোট্ট বাসে করে ট্যুর বেরিয়েছি। এখানে বেসিক্যালি যেহেতু রেল লাইন নেই, মানে ট্রেন নেই, সবাই এরকম ছোটো ছোটো গাড়ি বা বাস এগুলোতেই ট্রাভেল করে। এখানে পাবলিক ট্রান্সপোর্ট মানে ওই বাস, আর কিছু নেই। বাসের দিকে যাই। অনেকক্ষণ ধরে রয়েছি ঠান্ডায় কাঁপতে কাঁপতে। গালফস ওয়াটারফলস থেকে। ফস মানে হলো ফরেস্ট, আর গাল হচ্ছে গোল্ডেন থেকে অ্যাকচুয়ালি, বিকজ আমরা একটা গোল্ডেন সার্কেলের গালফস ওয়াটারফলস থেকে একটা কোনোভাবে ডিরাইভ করেছে। তো আজকে ওয়েদারটা ভালো রয়েছে, অ্যাজ ইন বৃষ্টি নেই, আর আকাশ পরিষ্কার। কালকে যখন বেরিয়েছিলাম প্রচণ্ড ভিজে টিজে সমস্ত একাকার হয়ে গেছি। কালকে দেখেছো যারা ব্ল্যাক স্যান্ড ভিজে গেছিলাম, ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সমস্ত জায়গায় কালকে বৃষ্টি পেয়েছি। বাট আজকে খুব সুন্দর দিন, শুধু এখানে একটু হাওয়া রয়েছে, আর ঠান্ডা তো আছেই অবশ্যই। তো সেই জন্য না হলে সব কিছুই ঠিকঠাক। তো এবার আমি অফ করছি, গিয়ে একটু খাওয়া দাওয়া করি বাসে, অনেকক্ষণ ধরে কিছু খাওয়া হয়নি। এবার নেক্সট স্টপ হলো এখান থেকে থিংলেবির ন্যাশনাল পার্ক। ওইটাও খুব দেখার মতন, খুব সুন্দর জায়গাটা। দেখা যাক ওখানে গিয়ে যদি লাইভ করতে পারি।